আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি ভালো আছেন। ওই দোকা দে তুফান দে, ওই দেখলাম কি যা তুফান দে, তুফানে আমার সব গাছ গাছালি নষ্ট করে দিছে। ওই দোকা ওই দো কিনার গাছ সকলটা উল্টাইয়া বাইন্দা দিয়েও খামি আন না, সবটা উল্টাই ফেলাইতে দিচ্ছেন। ওই দোকা অবস্থা। এরপরে ওই দোকা পটলের গাছ কিলা ফেলাইছে। ওই দোকা দেখলানি তার সকলটা বাতাসে নষ্ট হইলে আগে দিয়েও বাক্কা ক্ষতি করে দিছে। যেহেতু পানি বাতাস দের দায়িত্ব নে বুঝছেন নি। ওই দোকানে মেয়ের রয়দও তুলে দিছে। এখন অবস্থা দেখো। দুই একটা আছে দর্শন বড় ইরা না, ও আর একটা আইসইন তাই ন বড় ইরা নাই, তাখানে পলিনেশন হয়েছে না তো এর লগে, তো দেখা যাক বাঁচেনি। স্পিনিচ, লাই, স্পিনিচ, আলু, কচু, কলমি শাক, মরচার গাছ দেখলাম কিলা বাতাস দের, বাইঙ্গন, ড্রেসের গাছ একটা গাছ বাঁচিছে, 10-12টা গাছ বাদে ড্রেস একটা দৌড়ছে দেখা যার। খৈলফা, কাঁচামরিচ, পুঁই শাক, লাল শাক, ওগুলো হইল খদু বাঁচেন না, এখানে ওই পলিনেশন হয়েছে না, এখানে মেল ফ্লাওয়ার ইনাফ মিলছে না তার লগে। 8টা খদু আইছে, কিন্তু এগুন বাঁচবো করে বুঝলাম না, 2-3টা বাঁচতে পারে আর সবটি মরি যাবো 8টার মাঝে। এইসার গাছ, কেরালার ফুল আর, কিন্তু কেরালা এখনো আইছে না, কতক্ষণ বাইছে কেরালা। ক্রানবেরি ফুল গাছের ফুল আইছে। এই দোকা এটা বাতাসে কিতা করছে, অত হেভি বাতাস উইন্ড কানের মাঝে। এই জায়গা কিতার গাছ, সিসিংডার গাছের অবস্থা নাই, বাতাসে ফালাই দিছে সকালটা, বাইন্দা দেওয়া লাগবে। আর পটলের গাছ ফালাইছে। টমেটো, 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 দুটুকি টেঙ্গা, টমেটো, গ্রিনহাউসের ভিতরের অবস্থা কিতা, কিরা টিরা আইছে তো একটা, দুই একটা ফাড়িয়ে নিয়ে খাওয়াই গেছি তো না। রোজেটের গাছ, বাতুয়া, বাতুয়া শাক, এক বইনে অন্তরা বেগম কইসলা আপনারে দেখাইতাম আমার বিলাতি ধনিয়া, ওই দোকা বিলাতি ধনিয়া, বিলাতি ধনিয়া ফয়লা যেন একবার রইছিলাম এগুন আপনার, আমি প্যারিস যাওয়ার আগে বারাত হইয়া গেছিলাম কি, কিন্তু জানি না মরি গেছে, বাদে আরো খারা রইছি, আরো খারা রইয়া তুইয়াও গেছিলাম। এইবার আগেও মানে দেখা গেছে মরি যার বা মরি যাব, তো অনেক আবার উঠছে ওই দৌকা, কিন্তু অনেক কিতা করতে হইব, একটা একটা করে ডুলাইয়া রইতে হইব। তো বিলাতি ধনিয়া আসলে খুব টাইম লাগে, লেট লাগে বড় হইতে। আর যে সময় বড় ডুলাইয়া রোয়ার পরে যেটা স্টাবলিশ হয়ে যাব গাছ, তখন আপনারা বেবি বায়ো বা মেডিকেল করে দিলে হইব, ফার্টিলাইজার দিন যদি আর কি পানির লগে, আর কিচ্ছু না দিলে হইব, বেবি বায়ো অথবা মেডিকেল করে দিলে হইব বুঝছেন। ওই দুঃখ আমার বিলাতি ধনিয়ার গাছ, বিলাতি ধনিয়ার গাছ দেখো কা, তো গ্রেপ, আমার কোরিয়ান্ডার ধনিয়া পাতা, ধনিয়ার গাছ, ধনিয়ার গাছ,
কিরা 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 ধরছে শশা অবস্থা নয় দোকাইতা এত বাতাস উল্টাই দিছে বাইন্দা দেওয়া লাগবে সকলটা তো ফুল আইছে দরের বাক্কা উড়ি ফরি গেছে জড়িয়া জানি না কিতার লগে ইয়া মানে আরো 15-20টা উড়িওয়ালা ফুটইয়া ফরি গেছে বুঝছেন না আমার এবার কিতার লগে উড়ি ফললো একটা রূপ ধরতাম পারলাম না আমি এখন পর্যন্ত পাক্কা উড়ি জড়িয়া ফরি গেছে আমি ফন্ডটা নিয়ে ফালাইছি মানে আরো দেখলাম ফোর্স তো কজেট কিরা এটা তো বাতাসে ইয়া বাতাসে তো বাঙ্গি ফেলাই দিছে লাগে জানে থাকক ঠিন্ডা নালি শাক জোট প্লান্টস মুলাকিয়া ইজিপশিয়ান মুলাকিয়া হয় নালি শাক টমেটোর গাছ বেজেল ও আগে দিয়ে যে গাছের একটা হয়ে আইছে দেখলাম আর ওই তো খালি বেটা ফুল খালি ফুটে মানে ফুটছে পাক্কা কতটা আমাদের তো খালি সব বেটা ফুল হইয়া পড়ে গেছে কোনো স্ত্রী ফুল নাই সবটা পুরুষ ফুল বাতাসে সবটা উল্টাই ওই দোকা গাছ একটা উল্টাই দিছে
একটা এই অবস্থা কিনা এই পর্যন্ত তুফানে সপ্তাহ নষ্ট করিলার পাইসা বাই বই নকল বুঝছেন না আপনারা খালি একটু তুফানের আপডেট দিলাম এমনি কোনো গার্ডেনের আপডেট নাই তারপরে পাশাপাশি আপনারা আমার গার্ডেনটাও দেখিল আর কি বুঝছেন অবস্থা খারাপ দোয়া করবা পটল পটল আপনারা একটু খেসমা থাকতে ফারিলেন যদি ভালো হইব খাইতে মজা আর বাতাসে ফালাই দিছে তো কিছু ফারিলাই যেন আবার খেসমা থাকতে বেশি বানবার আগে যদি ফারিলাইন সবচেয়ে বেশি মজা এগুন বিছর রাখি দিলাম দুই ঘন্টা খেসমা থাকতে খাইন যদি আপনার খাসাও খাইতে পারবা খামরাইয়া খুব বেশি মজা লাগে টেস্টি লাগে ও মেঘ ও তুফান এবার ওয়াদার বেশ সুবিধা না যেখানে জাল লাগি বালা ওইবার হইছে ওলা ওলা ফারিয়া আপনারা খাসা খাইয়া দেখেন খুব মজা লাগে অত বড় সাইজ আমি খাইমো এখন সিবাইয়া কিরে আল্লাহ লাগে গো খাইমো আপনারা ওলা খাসা থাকতে খেসমা থাকতে খাইয়া দেখুন যেন আর বেশি বানবার আগে বাজি বা কিছু দেয়া খাইন যেন আর বেশি টেস্টি পাইবা বেশি বানবার পরেও খাইতে পারবা মানে বেশি খালো হইবার আগে একে দরকার খুব মজা একটা হইল কিকুম্বা ফ্যামিলির রাত এটা বিচরতা হোক ওটা বিচরতা হোক ওটা হোক বিচর অগু পারিলাই
ভাই বোন সকল আপনারা খেসমা থাকতে খাসা খাইন জানো লবণ দিয়েও কিছু চিটা দিয়া খাইতে পারবা খুব মজা পুরা কিরা টেস্ট আপনারা খাইয়া কমেন্ট বক্সও আমার জানাইবা কিলা লাগলো কিলা মজা লাগলো বুঝছেন নি আপনারা খালি কুকিং করিয়া খাইতা কারণে বাজি বানাইয়া কৃষিরাত দিয়া খালি খাইতা কারণে আপনারা খাসাও খাইন জানো একটা খাসাও খাওয়া যায় বুঝছেন নি কোনো সমস্যা নাই আপনারা খাসাও খাইতে পারবা কোনো প্রবলেম নাই কারণ আমার অত বড় মাটি লইয়া গাছটা পড়ে গেছে তা বিছর রাখি দিব আমি খাই দিলাম খুব মজা আপনারা আইস্তনে গুণ যারা আপনারা আচুচা পটল লাগাইছেন চাইনিজ পটল আপনারা খাইয়া টেস্ট করে দেখবা খাইয়া আমার কইবা কিলা লাগছে ভালো লাগছে নি যারা কোনোদিন খাইছেন না খাসা আপনারা খেসমা থাকতে ফারিয়া খাইবা খেসমা থাকতে খাসা খাইবা ও জেলা আমি দেখাইছি মানে এক কত হইল ওই তো গাইগো হাত দিলে লাগের একটু ফুফরা ফুফরালান হয়ে গেছে এগু বিছর লগে রাখি দিছি এগু হয়তো খাসা খাইলে তেমন টেস্ট পাইতা নাই মানে একটু এক কত হইলো বেশি বানবা লাগে যে সময় আন্তাজ করবা যে বেশি বানছে না সময় খাইতে ওই দোকান আমি দেখাইছি আপনারা দুইটা খাইয়া না আরো বারিকটা খাইয়া দেখাইলাম না এগুলো একটু বেশি খাসা মানে বেশি খাসমা এগুলো এই সাইজের বেস্ট টেস্ট পাইতো না ঠিক আছে ওগা কত খাম বাড়ছে আমার লাগে গাছটা ফালাই দিছে হোক বিশ্বর ওরকম হইলে আবার একটু সামান্য ছোটো তাহলে খাসা খাইতে আর বা বেশি বানছে না লাগে একটাত বেশি বানলেও তাও খেসমা থাকবো আমি তা খেসমা দেখতে পারছি ওলা ওটা ঠিক আছে খেসমা দেখতে পারছি আমি অত মানে রইছে না এখানে ওগুলো হইল আচুচা প্লান্ট ইংলিশ নেম আচুচা বাট আসলে একটা পটল আসলে অরিজিনালি একটু পটল নাই গইল আমরা যে কিরা খাই শশা কিরা কিকুম্বা ও ফ্যামিলি মেম্বারের একটা প্লান্টস একটার নাম হইল আচুচা তো আমরা আসলে নাম দিলাইছি একটা পটল আমরা বাঙালি নাম দিলাইছি পটল চাইনিজ পটল বা আচুচা পটল বা হোয়াট এভার ইজ বাট একটা নাম হইলো আচুচা কিকুম্বার হওয়া যায় কিকুম্বার কিরা বুঝছেন না হইলো কিরা কোম্পানির আপনি খাইয়া দেখবা কিরা টেস্ট কিরা লান টেস্ট সপ্তাহ ওলা এরপরে তো তরকারি খাওয়া যায় বাজি খাওয়া যায় আর বেশি বয়স করিলে আর বেশি যে সময় বয়স হয়ে যায় খালার লাখান দেখবা একটা অত টেস্টি লাগে না খাইলে তারপরে ঠিক আছে বাজি ফুটিসার দিয়ে খাওয়া যায় বাট ওর আপনারা চেষ্টা করবা বেশিটা ফাঁকবার আগে আর ওগুলা কি টনটনা সুন্দর থাকতে থাকতে আপনারা ফারিয়া খাই দিবা আর খাসাও খাইবা ওকে আশা করি বুঝাইতাম পারছি আপনারা ভালো থাকা সুস্থ থাকা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু দোয়া করবা আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা বাই বই নকল আপনারা কেউ তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা না সাবস্ক্রাইব যদি আপনারা না করেন তো আমি কিলা ভিডিও আপলোড করবো আর কিলা ভিডিও বানাইয়ে দেখাইম আপনারা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আমারও ইন্টারেস্ট হয়ে যাব আপনার প্রতি এভরি ডে বা এভরি উইক এভরি মান্থ এভরি ইয়ার ভিডিও আপলোড করে দিবার লগে বুঝছেন না আপনারা বেশ বেশ করে সাবস্ক্রাইব করবা লাইক অ্যান্ড কমেন্ট করবা শেয়ার করবা আর খাসা খাইয়া কমেন্ট বক্সে আমার জানাইবা কিলা লাগলো আপনারা ভালো লাগলো না খারাপ লাগলো আপনারা ও রেসিপি দিলাম খাসা খাইবা কিলা খাইতা কইছি টিপস দিছি ওকে ভালো থাকা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু